ও কালারফুল পুঁটি আসছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো দেখেন আমরা আছি ইটখলার ভিতরে। তো এরা ঢাকা নারায়ণগঞ্জ বা ফতুল্লা কাছাকাছি, সামনে কিন্তু নদী, আর পাশে যে একটা নদীর মতন সাইডে একটা চর বা ঝিল বিল যেটাই বলেন। তো তার ভিতরে একটা চাচা মানে টোকা দিয়ে টানে টানে মাছ, পুঁটি মাছ শিকার করতেছে। তো আজকে দেখবো তার মাছ ধরা। দেখি চাচা পুঁটিটা বড়। আচ্ছা, আরেকটাস বড় পুঁটি আসছে। ও ও জি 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 মাছ ও শর্ট সেই টর্চার্স। আবার একটি এসে পড়লো। ও মাশাআল্লাহ, আর একটা দেখেন বন্ধুরা, ফটাফট একটা পর একটা আসতেই আছে মাছ, কিন্তু সাইজগুলো খুব ভালো পরিমাণে। চাচা কেজি কত করে দেয় পুঁটি মাছের? 200 টাকা। তো বন্ধুরা প্রতি কেজি 200 টাকা পুঁটি মাছ করে এই জায়গায় ঢাকা শহরের। দেখুন বন্ধুরা, ওই যে পাশ দিয়ে সেই নদীটা আছে না, ওই নদী দিয়ে যে লঞ্চ যেতে আছে, এটা কোন লঞ্চ? ময়ূরাক, বরিশাল না চাঁদপুর? চাঁদপুর। যাই হোক, আবার মাছের কাছে আসি আমরা। বেশ ও কালারফুল পুঁটি আসছে। চাচাটা দেখি তো পুঁটি মাছটা একটুখানি চাচা। ওরে বাবা, আচ্ছা আর একটা গেছি কই। ও সেই আর একটা, এটা বড় সাইজ। ও বড় সাইজ। ইয়ার ভর্তি মাছগুলোর একটা জিনিস ভালো আছে। চাচা এই বিলে তো মাছ খাবার ভর্তি মাছের, সুন্দর। আর একটা এটা দেখি তো চাচা, কিছু মাছ পেয়েছে জীবিত।